আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে শর্ট একটা ভিডিও বানাবো, ছোট্ট একটা ম্যাটারে কথা বলার জন্য ক্যামেরাটা অন করা। বাইকিং কমিউনিটিতে অনেক আগে থেকে আমি আছি, হয়তো আমার বয়স আহামরি বেশি না, বাট অনেক আগে থেকে বাইক চালাতে পারি। তো বাইকিং কমিউনিটি যেদিন থেকে বুঝি ওই দিন থেকে আসলে বাইকিং কমিউনিটির সাথে থাকার ট্রাই করছি। এ টু জেড যে কোনো ম্যাটার হোক, ইভেন্টে হোক, যেটাই হোক না কেন। তো যেহেতু হিরোর বাইক ইউজ করি, সেহেতু হিরোর সাথে আমার কানেকশনটা বেটার, অনেকটাই বেটার। অন্যান্য বাইকিং কোম্পানি থেকে হিরোর সাথে আমার কানেকশনটা একটু বেশি। তো মাঝখানে কিছুদিন ধরেই আপনারা অনেকেই একটা গুজব বলেন, একটা মানে কিছু ছবি লিক হওয়া বলেন, আলোচনা সমালোচনা যেটাই বলেন না কেন, একটা জিনিস দেখতেছেন, যেটা হচ্ছে হিরো কারিশমা XMR আর হচ্ছে হিরো থ্রিলার 160R 4V। আমার এটা 2V অ্যান্ড এটারই আপডেটেড ভার্সন 4Vটা। এটার অনেকগুলো ছবি লিক হয়েছে, বাংলাদেশে আসবে শুনতেছেন, দাম এত হবে অত হবে, অনেক কথাবার্তা শুনছেন। তো ভাবলাম ছোট করে আপনাদের সাথে এই ম্যাটারে কথা বলি, যেহেতু হিরোর সাথে আমি কানেকশন খুবই ভালো। সো অথেন্টিক নিউজটা আই গেস আমি আমার মাধ্যমে স্প্রেড করতে পারবো আপনাদের মধ্যে। তো ছোট করে যদি বলতে যাই যে অ্যাট ফার্স্ট এটাই বলবো যে ঘটনা আসলেই সত্য। হিরো কারিশমা XMR 210 অ্যান্ড হিরো থ্রিলার 160R 4V সহ আরও কিছু বাইক যেমন 200S, এক্সপালস, এই বাইকগুলো বাংলাদেশে অলরেডি চলে আসছে। অ্যান্ড আমি যদি বলি লঞ্চ কবে হবে বা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল কবে হবে, সেটা আমি এক্স্যাক্ট ডেট আসলে আপনাদেরকে বলতে পারছি না, কিন্তু এতটুকু বলতে পারি আপনারা এই বাইকগুলো এক সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন। আর অলরেডি এইটার প্রি বুকিং চলতেছে, যেই দিন বাইক লঞ্চ হবে সেই দিন থেকেই প্রি বুকিং শুরু। আর নর্মালি যে কটা বাইক লঞ্চ হচ্ছে তার মধ্যে সব থেকে হাইপে আছে, ও শিট, সামনে সাইকেল ছিল ভাইয়া, সরি। উনি স্কিড খাইছে, আমি ব্রেক করছি, আমার তো এবিএস, ওনার এবিএস না, এর জন্য এবিএস বাইক খুবই দরকার। যাই হোক, টপিক যেটা বলতেছিলাম যে XMR নিয়ে হচ্ছে বাইকিং কমিউনিটিতে সবার অনেক চিন্তা ভাবনা, যে XMR কবে আসবে। XMR এর জন্য আমার পরিচিত অনেক ভাই ব্রাদার অলরেডি হচ্ছে টাকা পয়সা রেডি করে বসে আছে যে কবে আসবে, কবে কিনবো। আমার মনে হয় না এখন XMR কেনা হবে, বাট আমি XMR শিফট হয়ে যাব ভেরি সুন অ্যাজ পসিবল। আমি XMR শিফট হয়ে যাব। এর মধ্যে আরেকটা মেইনলি যেটা দেখি গ্রুপে গ্রুপে বাইকিং কমিউনিটিতে সবার, যে XMR এর প্রাইস 3,20,000 হবে, XMR এর প্রাইস 3,50,000 হবে, 3,80,000 হবে, 4,00,000 হবে, অনেকে অনেক রকম কথা বলতেছে। আসলে আমি আমার পার্সোনাল অপিনিয়ন যেটা দিই, যে এইগুলোতে আসলে কান দিয়েন না, কারণ একটা বাইকের লঞ্চিংয়ের আগে সেটার প্রাইস আসলে ওই হিরো বা যেই কোম্পানির বাইক লঞ্চ হবে ওই কোম্পানির কিছু সংখ্যক লোক ছাড়া আসলে কেউই জানে না। ইভেন তো হিরোর অনেক এমপ্লয়ি জানে না যে অ্যাকচুয়ালি XMR এর দামটা কত হবে। সো আমরা আসলে এত পাকনামি না করি, আর কিছুদিনের মধ্যেই লঞ্চ হয়ে যাবে, একটু ধৈর্য ধরি, একটু ওয়েট করি, তাইলেই বুঝতে পারবো যে আসলে প্রাইসটা কত। আর হিরো বরাবরই ট্রাই করে যে বাংলাদেশি যেসব বাইকার আছে তাদের সাধ্যের মধ্যে যতটুকু দেওয়া সম্ভব ততটুকু দেওয়ার জন্য। সো আমি এতটুকু তো হিরোর কাছ থেকে আশা রাখতেই পারি যে হিরো অন্য অন্য বাইকের কোম্পানির তুলনায় অনেকটা কমে। ও, গাড়িটা তো অনেক জোস। ওকে শিট, ফেরারি নাকি? আমার গাড়ির ব্যাপারে আইডিয়া কম। আচ্ছা, যেটা বলতেছিলাম, যে আমার পার্সোনাল অপিনিয়ন যেটা, যে হিরো অন্য অন্য বাইকিং কোম্পানির তুলনায় তুলনামূলক প্রাইসটা কম রাখার ট্রাই করবে। বরাবরই হিরো সেটা করে আসছে, অ্যান্ড হিরো একটা ভালো সাপোর্ট দিবে আফটার সেল সার্ভিস, যেটা ইনশাল্লাহ দেখা যাক। এখন আর কিছুদিনেরই ব্যাপার, আমরা একটু ওয়েট করি, দেখা যাক কি হয়। আর হিরোর ভাষ্য মতে হিরোর এই যে যে লঞ্চিং প্রোগ্রামটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দ্য লার্জেস্ট অ্যান্ড ওয়ান অফ দ্য বেস্ট, যেটা হচ্ছে হিরোর কথা। এখন দেখা যাক, যেদিন লঞ্চ হয় ওই দিন তো ইনশাল্লাহ হিরোর লঞ্চিং প্রোগ্রামে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আপাতত এতটুকুই কথা ছিল আপনাদের সাথে, যতটুকু জানলাম ততটুকু আপনাদেরকে আপডেট দিলাম। বাকি যদি অন্য কোনো ডিটেলস পাই বা ডেট বা হোয়াট এভার ইট ইজ জানতে পারি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। থ্যাংকস ফর ওয়াচিং, পিস।